দর্শক আমরা মায়েরা কম বেশি সকলেই জানি যে বাচ্চাদের প্রতিদিন একটি হলেও ডিম খাওয়ানো উচিত। কিন্তু বাচ্চারা আসলে প্রতিদিন ডিম খেতে চায় না বা একইভাবে ঘুরে ফিরে ডিম খেতে চায় না। তো আজকের ভিডিওতে আমি টোটাল 4টা ভিন্ন ভিন্ন ডিমের রেসিপি রেখেছি। তো আই হোপ যে প্রতিটা রেসিপি আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে বা আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো প্রথম রেসিপির জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত পক্ষে আধা ঘন্টা আগে এটাকে বাইরে বের করে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 কাপের চাইতে একটু কম পরিমাণে গরুর দুধ। দুধটাও কিন্তু রুম টেম্পারেচারে আছে। ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটাকে দূর করার জন্য অ্যাড করে নিলাম কয়েক ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। বাসাতে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা চাইলে কিন্তু এলাচের যে পাউডার বা গুঁড়ো পাওয়া যায় সেটাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। অ্যাড করে নিচ্ছি 1/4 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপর আমি অ্যাড করে নেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, আর বাচ্চা কেমন মিষ্টি পছন্দ করে তার উপর ডিপেন্ড করে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রতিটা উপাদানকে এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি অ্যাড করে নেব টোটাল 1 কাপ পরিমাণে ময়দা। তবে আমি কিন্তু পুরো ময়দাটা একবারে ব্যবহার করছি না, বেশ কয়েকবার আমি ব্যবহার করব। অল্প করে দিব এবং একটু করে নেড়ে নেব। আমি এখানে যে পরিমাণ ময়দা ব্যবহার করেছি তাতে কিন্তু 10টা পর্যন্ত প্যানকেক হবে। বাট আপনারা যদি মনে করেন যে একটা ডিমে 20টা প্যানকেক বানাবেন সেটাও কিন্তু পারবেন। সেজন্য ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। চলে আসলাম চুলা এবং একটা প্যানের মধ্যে আমি অল্প কিছুটা বাটার অয়েল স্প্রে করে নিচ্ছি। বাসাতে বাটার অয়েল না থাকলে আপনারা চাইলে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন, এবং ঘি বা বাটার কোনোটাই না থাকলে অল্প একটু তেল নিয়ে জাস্ট প্যানটাকে একটু মুছে নিতে পারেন। তাতে কিন্তু প্যানকেকগুলো খুবই ভালোভাবে উঠে যাবে। এই প্যানকেকগুলো বানাতে খুব বেশি একটা টাইম লাগে না, একটা প্যানকেক বানাতে 1 মিনিটেরও কম টাইম লাগে। চুলার পাটটাকে হাই হিটে রেখেই আমি এগুলোকে একটা পাশ হয়ে গেলে অন্য পাশটাকে উল্টে নিব। তো একইভাবে আমি বাকি প্যানকেকগুলোকে করে নেব। তবে একটা কথা বলি, একটা চুলার পাওয়ার কিন্তু এক রকম থাকে। সো যদি মনে হয় যে আপনার চুলার পাওয়ার অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মিডিয়াম হিটে রেখেও প্যানকেকগুলোকে বানিয়ে নিতে পারবেন। তো রেডি হয়ে গেল একেবারে ফ্লপি বা সফট একটি বাচ্চাদের খাবারের রেসিপি। এটা কিন্তু খুবই ভালো একটা ফিঙ্গার ফুড, আর এই রেসিপিটা কিন্তু যে কোনো বয়সের মানুষই পছন্দ করবে। শুধুমাত্র বাচ্চারা না, বাসায় গেস্ট আসলেও কিন্তু আপনারা নাস্তাতে এটি দিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সফট হয়েছে। আই হোপ যে আপনাদের বেবিরা এটি অনেক বেশি পছন্দ করবে। তো বাসায় তৈরি করে দেখতে পারেন, আর বাচ্চারা পছন্দ করলো কি করলো না সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো এখন আমি চলে যাচ্ছি আমার পরবর্তী রেসিপিতে। খুবই সহজ একটা রেসিপি, আমরা সবাই জানি, বাট আমি আসলে যে রেসিপিগুলো আমার বাচ্চাকে খাওয়াই আমি চেষ্টা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো বিশেষ করে মোটামুটি বলা যায় যে সপ্তাহে ওকে আমি 4 দিন ডিম দিয়ে থাকি, এবং যে 4টা উপায় ওকে আমি খাইয়ে থাকি, ঠিক চেষ্টা করেছি সেই 4টা রেসিপি শেয়ার করতে আজকের ভিডিওতে। তো এই রেসিপিটা আমি আমার বেবিকে ব্রেকফাস্টে দিয়ে থাকি, আর সেজন্য এখানে আমি 2টো ডিম সিদ্ধ করেছি। তবে একটা ডিম আমি খাবো এবং একটা হচ্ছে আমার বেবি খাবে। তো আমি একদম ছোট করে 4টা টুকরো করে এগুলোকে কেটে নিয়েছি, আর এনেছি অ্যাভোকাডো। অ্যাভোকাডো কিন্তু খুবই হেলদি একটি খাবার। অ্যাভোকাডোর সাথে ডিম আমার বাচ্চা খুবই পছন্দ করে। তো উপর দিয়ে অল্প একটু বাটার অয়েল স্প্রে করে নিচ্ছি। তাহলে ব্যাস রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি সকালের নাস্তা রেসিপি। আমি আমার 3 নাম্বার রেসিপিতে রেখেছি বাচ্চাদের জন্য ইনস্ট্যান্ট ডিমের পুডিং। এই পুডিংটা আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে, কারণ এই পুডিংটা অনেক বেশি সফট হয়ে থাকে এবং খুব ঝটপট বানানো যায় বলে আমি ওকে প্রায় বিকালে নাস্তা হিসাবে এটি বানিয়ে দিয়ে থাকি। ডিমটাকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ব্রাউন সুগার। অ্যাড করে নিচ্ছি 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স। অবশ্যই খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি দুধ। টোটাল আমি 1/4 কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। তবে সম্পূর্ণ দুধটা আমি একবারে দিচ্ছি না, বেশ কয়েকবারে দিব এবং নেড়ে নেব। তো সবগুলো উপাদানকে খুব ভালোভাবে নেড়েচেড়ে সেট করে নিয়েছি। এখন আমি চলে আসছি চুলায় এবং একটা প্যানের মধ্যে অল্প করে পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। পানির পরিমাণটা এমন হবে যেন সেটা স্ট্রেনারের নিচে থাকে। আমি এখানে একটা ওভেন প্রুফ বাটি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন।
আমি আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের পুডিংয়ের রেসিপি শেয়ার করেছি এবং প্রতিটা পুডিংয়ের রেসিপির টেস্ট কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। সো আপনি চাইলে কিন্তু এটাও করতে পারেন, অথবা আপনি আপনার পছন্দ মতো অন্য যে কোনো রেসিপিও ট্রাই করতে পারেন। প্রথমের দিকে ঘন ঘন না নাড়লেও লাস্টের দিকে কিন্তু একদম ঘন ঘন নাড়তে থাকতে হবে বা অনবরত নাড়তে থাকতে হবে। তাই একটু কেয়ারফুলি নাড়তে হবে যেন হাত না পুড়ে যায়। তো পুডিংটা আমার হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে আমি দেখাবো যেটা আসলে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যেটা আসলে কতটা ঘন বা কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এটি ট্রাই করে দেখতে পারেন। যাদের বাচ্চার বয়স 1 বছর হয়ে গিয়েছে, বাচ্চাকে গরুর দুধ দেন, তারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এটি নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। আমি নিজেও কিন্তু ঠিক 1 বছর থেকে আমার বাচ্চাকে রেসিপিটি খাওয়াচ্ছি। দর্শক, ডিম দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আই হোপ যে আমার প্রতিটা রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিগুলো দেখতে চান তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। এখন আমি যে রেসিপিটি দেখাবো সেটা কিন্তু 8 মাসের বড় বাচ্চাদের জন্য। আমি আমার বেবিকে সাধারণত 2 ভাবে এটি খাইয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক যে রেসিপিটি আপনারা কিভাবে বানাবেন। আজকের রেসিপির জন্য আমি একটা আলু নিয়ে নিয়েছি, তারপর সেটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে স্টিম করে নেব এবং স্টিম করার জন্য একটা স্টিমার নিয়ে নিয়েছি। তো বাচ্চাদের খাবারকে আমরা কিভাবে বাসাতেই খুব সহজে স্টিম করতে পারি সেটা চাইলেও কিন্তু আপনারা আজকের ভিডিও থেকে জেনে নিতে পারবেন। কারো বাসাতে যদি স্টিমার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই টাইপ ছাঁকনিও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই পুরনো না। চেষ্টা করবেন বাচ্চাদের খাবারগুলোকে আলাদা করে স্টিম করার জন্য নতুন একটা ছাঁকনি কিনে নিতে। কেটে রাখা আলুগুলোকে এখন আমি স্টিমারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা প্যানে নিয়েছি এবং প্যানের মধ্যে কিছুটা পানি নিয়েছি। পানির পরিমাণটা এমন হবে যেন ঠিক স্টিমারের নিচ পর্যন্ত পানিগুলো থাকে। স্টিমারটাকে প্যানের মধ্যে বসিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। যে আলুগুলো নিয়েছি সেগুলো কিন্তু এখন ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। চুলোর পাটটাকে হাইটে রেখে মোটামুটি 8 মিনিট টাইম নিয়ে এগুলোকে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি যেটা সিদ্ধ হয়েছে কি হয়নি। পানি দিয়ে রান্না করা খাবারের চাইতে স্টিম করা খাবারের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। তাই সাধারণত আমেরিকান ডক্টররা কিন্তু বাচ্চাদেরকে স্টিম করা খাবার খাওয়াতে বেশি হাইলি সাজেস্ট করে থাকেন। আলুগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তো আমি একটা ডিমকে খুব ভালোভাবে বয়েল করে নিয়েছি এবং বয়েল করা ডিমটা থেকে জাস্ট কুসুমটা আমি নিয়ে নিব। শুরুর দিকে যখন আমার বাচ্চার বয়স 8 মাস ছিল এবং প্রথমের দিকে আমি ডিম খাওয়ানো শুরু করেছিলাম, তখন কিন্তু ঠিক এভাবেই খাওয়াতাম। মানে জাস্ট কুসুমটাকে আলুর সাথে নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতাম। এখন যেহেতু আমার বাচ্চা বড় হয়ে গিয়েছে, এখন আমি পুরো ডিম এবং আলু নিয়ে তারপর অল্প একটু ভাত নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে তারপর ওকে মাখিয়ে আমি এটা খাওয়াই। তো যাদের বাচ্চা একদমই ছোট, মানে 8 মাস হয়ে গিয়েছে এবং বাচ্চাকে ডিম খাওয়াতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু কুসুম দিয়ে শুরু করতে পারেন। এতে বাচ্চার অ্যালার্জির মতো প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা সেটা বুঝতে কিন্তু খুবই সুবিধা হবে। ম্যাশ করে নেওয়া আলু এবং ডিমের কুসুমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে নেব পরিমাণ মতো ফর্মুলা দুধ। ফর্মুলা দুধ অ্যাড করলে খাবারটা যেমন একটু পাতলা হবে, পাশাপাশি অনেক বেশি টেস্টি হবে। এর ফলে দেখবেন ছোটো বাচ্চারা কিন্তু এটা খুবই বেশি পছন্দ করে খাবে। দর্শক, যদিও রেসিপিটা আজকের ভিডিওতে আমার অ্যাড করার ইচ্ছা ছিল না, বাট পরে ভাবলাম যে আমি চেষ্টা করি আজকের ভিডিওতে বিভিন্ন বয়সী বাচ্চাদের খাবার রেসিপিগুলো রাখতে। আই হোপ যে আমার আজকের রেসিপিগুলো আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র বাচ্চাদের খাবার রেসিপিগুলো আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বেবি ফুড রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।